ভীষণের ডাবল ডোর হলো 556 লিটার। আচ্ছা, দাম কেমন? এটার দাম হলো 65,000 টাকা। ভিডিও দেখে আসলে একবারে 15,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে একবারে 50,000 টাকা, 26,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 23,000 টাকা। হলো ডিজিটাল ইনভার্টার স্যামসাং এর 260 লিটার, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 24,000 ফিক্সড। আর একটা হিট আছে অল ফেমাস ওয়াটার ডিসপেন্সার সহ আছে। ওকে, এটি কত সিফটি? এটা আপনার 326 লিটার, 25,000 টাকা। ভিডিওর জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 22,000 টাকা ফিক্সড। শার্প ব্র্যান্ডের, আমাদের ব্র্যান্ডের মালই বেশি, ঠিক আছে। নন পোস্টের 245 লিটার, এটা আপনার হলো 22,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 17,000 টাকা ফিক্সড। আর একটা দেখেন মিৎসুবিশি বাইরের কোম্পানি, ফ্রিজটা অনেক ফ্রেশ, নতুনের মতোই আছে। দেখেন এটা সুপার স্টোন, এত বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন 18,000 টাকা। এটা 205 লিটার ওয়ালটনের, সবকিছু অরিজিনাল আছে। আচ্ছা, 205 লিটার অল্টরনেট। হ্যাঁ। খুলে দেখেন ভাই, এই যে দেখেন ভিতরে তো ক্লিয়ার আছে। হ্যাঁ ক্লিয়ার এটা একেবারে কত free। যাচ্ছেন? এটা 15,000 টাকা ফিক্সড। 15,000